প্রলয়ঙ্করী ভূমিকম্পের 2 দিন পর সিরিয়ায় উদ্ধার হয়েছিল 2 শিশু জিনান ও আব্দু। ইদলিবের ধ্বংসস্তূপের মাঝে ভাইকে আগলে রাখা বোনের ছবি ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, কাঁদিয়েছিল সারা বিশ্বকে। এখন হাসপাতালে চিকিৎসাধীন জিনান ও আব্দু। কেটে গেছে শঙ্কা, তবে ভেঙেছে দেহের বেশ কয়েকটি হাড়, তাই হাসপাতালে থাকতে হবে লম্বা সময়। বাবা, মা আর 3 বোনকে হারিয়েছে জিনান ও আব্দু। কাছের মানুষ বলতে পাওয়া যাচ্ছে না তেমন কাউকে। আমাদের উদ্ধার করুন। আমি এবং আমার ভাই আজীবন আপনাদের দাস হয়ে থাকব। এমনটাই বলছিল ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া 7 বছরের শিশু। প্রায় 17 ঘন্টারও বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিল, যাতে কোনোভাবে মাথায় আঘাত না পায় তার ছোট ভাই। অবশেষে উদ্ধার কর্মীদের চেষ্টায় কিভাবে ধ্বংসস্তূপে টানা 40 ঘন্টা আটকে ছিল শিশু মোহাম্মদ। উদ্ধার কর্মীরা ধ্বংসস্তূপের 20 ফুট গভীরে শিশু। অস্ফুট কণ্ঠস্বরে শোনা যায় বাঁচার আকুতি।